মাছ ধরাটা আমার ব্যক্তিগত নেশা, তবে পেশা নয়। তবে আজ আমি যার সাথে পরিচয় করায় দেব, তার পেশাটাই হচ্ছে মাছ ধরা। তাই তো দিনের প্রত্যেকটা ঘন্টায় কিন্তু তাকে মাছ ধরা নিয়ে গবেষণা করতে হয়, মাছ ধরা নিয়ে চিন্তাভাবনা করতে হয়। এই দেখুন, এই হচ্ছে আমাদের নন্দ কাকা। ওনার পেশাটাই হচ্ছে মাছ ধরা। তো দেখুন, আজকে আমি সারাটা দিন তার সাথে ছিলাম। সকালে সে একবার কুচিয়া মাছ ধরে আসছে, এখন যাচ্ছে বসা পাততে একটা বিলে। নিজস্ব নৌকা না থাকায় হেঁটে হেঁটে কিন্তু তাকে এই পানির ভিতর দিয়ে বসা পাততে হয়। এটা হচ্ছে শোলের পোনা। সে দেখে আসলে কিছুটা থমকে গেছিলো। দেখুন, এই যে ডান পাশের জায়গাটা, এটা হচ্ছে ঘের, এখানে চিংড়ি চাষ হয়। এবং বাম পাশের যে জায়গাটা, এটা মূলত পতিত। একটা সময় ঘের ছিল, এখন অবশ্য বিলের সাথে সংযোগ। এখানে বিভিন্ন ধরনের মাছ রয়েছে, সেই মাছের আশায় কিন্তু সে বড়শি ফেলাচ্ছে। আমি এই বড়শি পাতা থেকে শুরু করে শেষ পর্যন্ত আপনাদের দেখাবো আসলে কী কী মাছ সে পায়। এই মাছগুলো কিন্তু সে বাজারে বিক্রি করেই কিন্তু তার চলে। শুধু এই মাছ নয়, যেটা বলছিলাম, সকালে সে কুচিয়া মাছ ধরে আসছে, তারপরে এই মাছের বাঁধানোর জন্য এই বড়শিতে যে টোপ লাগে, সেই টোপগুলোও কিন্তু সে সংগ্রহ করেছে, মানে বল্লার চাক। এখন বল্লার চাকে প্রচুর পরিমাণ শিং মাছ বাঁধে। এর আগে যে ভিডিও আপনারা দেখছিলেন, সেখানে কিন্তু সে শিং মাছ ধরেছিল রাত্রেবেলা। সে যাওয়াটাকে বেছে নিয়েছে, কারণ হচ্ছে কি, রাতে কিন্তু আসলে নৌকাগুলো ফাঁকা থাকে, অন্যের নৌকায় যায়। তো বসা পাতা শেষ করে সে কিন্তু আরও কিছু কচুরিপানা, এই বসার যে ভাসমান, সেই ভাসমানে কিন্তু কচুরিপানা ব্যবহার করা হয়, সেটা সংগ্রহ করতেছিল। কারণ তার বসার সংখ্যা কিন্তু কম ছিল, সে এটাকে বাড়ানোর জন্য আরও কিছু কচুরিপানা সংগ্রহ করছে। এর প্রায় 2 থেকে আড়াই ঘন্টা পরে আমরা আসলে যাব সেখানে কি মাছ বাচ্ছে দেখার জন্য। দেখতে থাকুন। হ্যাঁ বন্ধুরা, চলে আসছি প্রায় 4 ঘন্টা পরে। সন্ধ্যা আগত, আর অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো সন্ধ্যা নেমে আসবে। সে একটা খুব আশা নিয়ে চলে আসছে যে অনেকগুলো মাছ বাঁধবে, কারণ এই জায়গাটায় কেউ এখন পর্যন্ত বসা পাতে না, এরকম একটা কথা সে আমাকে বলছিল। জায়গাটায় অনেকটা, কি বলবো, এখানে আসলে নামাটা সবার পক্ষে আসলে সহ্য ক্ষমতার বাইরে। এখানের পানিগুলোতে কিন্তু অনেকটা চুলকানি থাকে। যারা পানিতে নামছে এভাবে, তারা আসলে বুঝতে পারবে যে চুলকানি জিনিসটা কি। দেখুন, আমরা বেশ কয়েকটি বড়শি ওঠানোর পরে কিন্তু সে একটা মাছ পেয়েছে, এটা শিং মাছ। অবশ্য অনেক সময় পরে আসার ফলে কিন্তু মাছটি মারা গেছে। এরপরে আরও বেশ কিছু বড়শি বাকি আছে, দেখতে থাকুন। আসলে তার এই যে মাছ ধরার কর্মযোগ্য, এখান থেকে সে কতগুলো মাছ পায়। এই যে বিলটা দেখা গেছে, এটা কিন্তু সারা জমিটা কিন্তু ঘুরিয়ে বসা পাতা। এই পাশ দিয়ে নেমে ওই পাশটা ঘুরে কিন্তু বসা পাতা শেষ করেছে। প্রায় 200-র মতো বসা এখানে পাতা হয়েছে। যাই হোক, বেশ কয়েকটা বসা ওঠানোর পরেও কিন্তু মাত্র একটি মাছ আমরা পেয়েছিলাম, শিং মাছ। অবশেষে আরও একটি মাছ। কিন্তু এটি কিন্তু শিং না, টাকি মাছ এটি। এই মাছটি যেহেতু বাজারে এসে বিক্রি করবে, মাছটিকে তাজা রাখার জন্য কিন্তু ভিতরের যে বড়শি, ওই বড়শি থাকা অবস্থায় সুতোটিকে কেটে দিতে হয়, মানে মাছের পেটে কিন্তু বড়শিগুলো থেকে যায়। দেখুন, আরও একটি মাছ। কি পাচ্ছে? আচ্ছা, এটাও টাকি মাছ, তাজা টাকি। ওকে, দেখি সামনে কি বাদে। না, এটিতে কোনো মাছ নেই। এখানে একটু পানিটা কম, তার হাঁটু পানি হচ্ছে। তো সামনের দিকে কিন্তু অনেক পানি, প্রায়
মাজা ছাড়িয়ে বুক পর্যন্ত পানির ভিতরে সে বর্ষাগুলো দিয়েছিল। দেখুন আরেকটি মাছ বাচ্ছে, দেখি কি মাছ ওঠে। সে আমাকে যেটা বলছিল বর্ষা পাতার সময় এখানে নাকি কই মাছ বাঁধবে, তারপর শিং মাছ, টাকি মাছ এই ধরনের, কিন্তু না, এখনও আমরা কই মাছ পেলাম না। এটা কি? এটা আবার শিং মাছ, তবে শিং মাছ মারা গেছে। তার সঙ্গে আসার কথা ছিল 1 থেকে 1.5 ঘন্টা পরে, বাট আমি একটা কাজে গিয়েছিলাম, আসতে দেরি হয়েছে প্রায় 4 ঘন্টা। 4 ঘন্টা পরে আসা হলো, এই জন্য হয়তো মাছগুলো মারা যাচ্ছে। বসি ফাঁকা। আসলে যেভাবে আশা করা হয়েছিল সেই অনুপাতে কিন্তু মাছ পাওয়া যাচ্ছে না। এটা হয়তো মাছ আছে। মেবি বড় মাছ হতে পারে। না, ফাঁকা মনে হয়, ফাঁকা। তার মানে মাছ চলে গেছে। এটা হয়তো মাছ আছে। না, ও আচ্ছা আচ্ছা, মাছ আছে। এটাতে বাজছে টাকি মাছ। আমাদের এলাকায় এটাকে তেল টাকি বলা হয়। এই টাকিটা আসলে খুব কম মানুষই খায়। এটা কালো কালারের একটা টাকি মাছ। সাদা ধরনের টাকি মাছ আসলে সবাই পছন্দ করে। এটার মাছ আছে। পায়ের নিচে পড়ছে মনে হচ্ছে। অফ, কই মাছ নাকি? এটাও টাকি মাছ, বাট মারা গেছে। যে মাছটি মারা যায় সেই মাছের পেটটা কিন্তু বসি বার করা হয়, তাজা মাছগুলোতে বসি থাকে। যাই হোক, সে কিন্তু এখন মোটামুটি এই বিলের ভিতরে নামতেছে বসি ওঠানোর জন্য। আমি আসলে বিলের পাড় থেকে ভিডিওটা করতেছি। একটু দেখুন, যেটা বলছিলাম, এখানে কিন্তু অনেক পানি আর কি। এর আগে অল্প পানিতে বড়শিগুলো ছিল। এই চারপাশটা দেখতে পাচ্ছেন, এগুলো সবই হচ্ছে শশা গাছ। এখানে এই গাছগুলোতে শশা ধরছে, এবং আমি যে ঘেরের পাড়ে আছি এই ঘেরের পাড়েও শশা গাছ লাগানো হয়েছে চারপাশ দিয়ে, এবং এখানে প্রত্যেকটি ঘেরেই হয়তো শশা, না হলে কলা। দেখুন কত সুন্দর আকাশ। আসলে বিকেলবেলা ছাড়া এই আকাশের যে সৌন্দর্য, এটা পাওয়া সম্ভব না। দেখুন, আমি ভিডিওটাকে একটু স্কিপ করছি আর কি, মাঝখানটা অনেক বাদ দিয়ে দিয়েছি, লং হয়ে যাবে ভিডিওর জন্য। একেবারে লাস্ট বসে আমি যেটা দেখছিলাম, আমি পাড়ে বসে এইদিকে আসলে তেমন মাছ বাঁধে নাই। হ্যাঁ, তার আসলে যে শ্রমটা হয়েছে, সেই শ্রমের জন্য যে মাছগুলো আসলে পাওয়া দরকার, তার মনে হয় যে 10 ভাগের 1 ভাগ মাছও এখানে বাঁধে নাই। আসলে আমি দেখি আসলে কি মাছ বাঁধছে। দেখুন, এই হচ্ছে মাছের অবস্থা। বেশ কয়েকটি তেল টাকি, 2টা মনে হয় শিং মাছ, আর এই মাছগুলো আর কি।
ভালো ডিজাইন কি হয়েছে? ভালো ডিজাইন হয়েছে। কঠিন। ওকে, ঠিক আছে। ওকে।